আমার একান্ত প্রিয় স্টুডেন্ট, বাংলাদেশ নৌবাহিনী কলেজ খুলনার একাদশ শ্রেণী, তোমরা অনলাইনে আইসিটি ক্লাসে আমার সাথে যারা যুক্ত হয়েছো তোমাদেরকে আন্তরিক অভিনন্দন সহ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ছাত্রগণ ছাত্রী, তোমাদেরকে দ্বিতীয় চ্যাপ্টার কমিউনিকেশন সিস্টেম এন্ড নেটওয়ার্কিং, এই যে চ্যাপ্টারটি আছে এখান থেকে যে বিষয়টি তোমাদের সামনে পাঠদান করব সেটি হলো কোয়াক্সিয়াল কেবল এবং টুইস্টেড পেয়ার কেবল। শুরুতেই আমি দুইটি ছবি তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমরা কি বলতে পারবা এখানে এই ছবিটা কিসের ছবি? স্যার বিট লাইনের তারের ছবি। জি স্যার। এটা কিসের ছবি বলো তো? স্যার কোঅ্যাক্সিয়াল কেবল। কোঅ্যাক্সিয়াল কেবল, তাই তো? এখানে কয়টা স্তর আছে কেবলের দেখতে পাচ্ছ? জি স্যার। কয়টা স্তর আছে এখানে? মাউসের আইকন দেখতে পাচ্ছ? চারটা স্তর। এই খাতায় কলমে লিখে বলো, এটাকে বলা হয় কি? কোর। তামার তামার সবচেয়ে সুপরিবাহী, এটাকে বলা হয় কোর। এটাকে কি বলে? কোর। আর এই যে বাইরে প্লাস্টিকের একটা স্তর সবকিছু থেকে আলাদা রাখে, প্রোটেকশন, একে বলা হয় জ্যাকেট। কয়টা স্তর পেলাম আমরা? দুইটা স্তর। মাঝখানটা পেয়েছি কোর আর বাইরেটা পেয়েছি প্লাস্টিকের জ্যাকেট। আর এই যে একটা প্লাস্টিকের, হ্যাঁ, এই যে কোর, আর আমরা মূলত তার দেখছি দুইটা, একটা হচ্ছে জালের ন্যায় পেঁচানো তার, আর দেখছি একটা কোর। তাহলে দুইটা তার, দুইটা কেবল, সুপরিবাহী দুইটি কেবল, একটা হচ্ছে কোর, অন্যটি হচ্ছে পেঁচানো জালের ন্যায়। একে বলা হয় ইনসুলেটর, ডাইইলেকট্রিক ইনসুলেট, মেটালিক শিল্ড। এই মাঝখানটাকে বলে ডাইইলেকট্রিক ইনসুলেটর, আর এটাকে বলে মেটালিক, এর থেকে মেটাল দিয়ে তৈরি মেটালিক শিল্ড করে। মেটালিক শিল্ড দুইটা স্তর, মাঝখানে রয়েছে কোর, আর এটাকে বলা হয় মেটালিক শিল্ড। বাইরেটাকে কি বলেছিলাম আমরা? জ্যাকেট। বাইরেটাকে কি বলেছি? প্লাস্টিকের জ্যাকেট। আর এই মাঝখানে এটাকে কি বললাম? কপারের কোর। আর এটাকে কি বলেছি? মেটালিক শিল্ড। কয়টা স্তর বলেছি? শিল্ড। কয়টা স্তর বলেছি? ইতিমধ্যে কয়টা স্তর বলেছি? বাইরেটাকে বলেছি প্লাস্টিকের জ্যাকেট, সবকিছুর প্রোটেক্টর, তাই তো? প্রোটেকশন দেয় বাইরের আবহাওয়া, রোদ, বৃষ্টি, ঘর্ষণ, হ্যাঁ। আর মাঝখানে এটাকে বলা হয় মেটালিক শিল্ড। কয়টি হলো? দুইটি। প্লাস্টিক জ্যাকেট, এটাকে হলো মেটালিক শিল্ড। কয়টি হলো? দুইটি। আর মাঝখানটাকে কি বলা হয়? কপার কোর। মাঝখানটাকে কি বলা হয়? কপার কোর। এই যে মেটালিক শিল্ড এবং কপার কোর, এই দুটি যাতে না মিলে যায়, মাঝখানে একটা কুপরিবাহী, হ্যাঁ, চুম্বকীয় আকর্ষণ যদি না থাকে, দুটি যাতে মিলে না যায়, হ্যাঁ, দুটি যাতে পজিটিভ নেগেটিভ বা দুটি কেবল যাতে মিলে না যায়, একটা কুপরিবাহী, একেবারে ডাইইলেকট্রিক ইনসুলেটর। ইনসুলেটর না করে এইভাবে তৈরি করা হচ্ছে। ঠিক আছে, আমরা এটা বুঝলাম, এক ধরনের তার, আর এখানে একটা ডিভাইস আছে, সেই তারটা ডিভাইসের সাথে লাগানো, আমরা এটা বুঝেছি। সবাই একমত? সুমাইয়া, আমরা কি সবাই একমত? আমরা বিস্তারিত বলবো। তাহলে এই দেখে বুঝলাম এটা এক ধরনের কেবল, একে বলা হয় কোঅ্যাক্সিয়াল কেবল।
সুমাইয়া, তুমি কি আছো আমাদের সাথে? হ্যাঁ স্যার। স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার কথা কি বুঝতে পারছো? ওয়ালাইকুম আসসালাম। তোমরা যার যার জি অবস্থান স্যার। যে আছো, আমার কথা কি বুঝতে পারছো? হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, বুঝতে পারছি। আমার সাথে ইতিমধ্যে জয়েন হয়েছে 52 জন। আমি তো সবার কাছে জানতে চেয়েছিলাম যে আমার কথা কি বুঝতে পেরেছো, কিন্তু উত্তর পেয়েছে স্যার। মাত্র 2 জন। জি স্যার। নেই? হ্যাঁ স্যার। জি স্যার। জি স্যার। ফাইন, থ্যাংক ইউ। তাহলে আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে, আমি যদিও সংক্ষেপে বলেছি, তারপর আমি বিস্তারিত আলোচনা করব। এই তাপ দিয়ে কি হয়, কতটুকু রেঞ্জে কাজ করায়, সব বিস্তারিত আলোচনা করব। তাহলে আজকে আলোচনার বিষয় হচ্ছে, প্রাথমিক বিষয় হচ্ছে কোয়াক্সিয়াল কেবল। এখানে আমরা শিখব কোয়াক্সিয়াল কেবলের ব্যাখ্যা, কোয়াক্সিয়াল কেবলের কত প্রকার হতে পারে, এইসব আমরা জানবো। আমরা একটু দেখে নিলাম কোয়াক্সিয়াল কেবল 2 প্রকার পেয়েছি, একটা হচ্ছে মোটা আর একটা হচ্ছে চিকন, তাই তো? একটা হচ্ছে মোটা আর একটা হচ্ছে চিকন। হ্যাঁ স্যার। একটা হচ্ছে থিকনেট জি স্যার। আর চিকন। একটা হচ্ছে থিকনেট আর একটা হচ্ছে থিননেট। থিননেট। সংক্ষিপ্তভাবে বুঝে নিলাম কোয়াক্সিয়াল কেবল কয় প্রকার পেয়েছি। একটা হচ্ছে 2 প্রকার, একটা হচ্ছে থিকনেট আর একটা হচ্ছে থিননেট। আমি কি থিননেট। এর আগে তোমাদেরকে যে আলোচনা করেছিলাম, আমি একটু জিজ্ঞেস করব যে বাইরের এই প্লাস্টিকের এই কভারটা, মাউসের আইকন যারা দেখতে পাচ্ছ, এটাকে কি বলা হয়? স্যার জ্যাকেট। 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 প্লাস্টিক জ্যাকেট। স্যার জ্যাকেট। আচ্ছা, আমি ভিতরে ওটা আরেকজনের কাছে কোর। জিজ্ঞেস করি, নাম ধরে জিজ্ঞেস করি। সে হচ্ছে আয়েশা সিদ্দিকা। মাঝখানে যে এই যে চিকন, মাঝখানে যে একটা স্তর সরু কেবলের মতো দেখা যায়, এটাকে কি বলে? আমি আয়েশা সিদ্দিকা, আয়েশা ইসলামের কাছে জিজ্ঞেস করেছি। আমি আলমাসের কাছে জিজ্ঞেস করছি, এটাকে কি বলে মাঝখানে এটাকে? কে পারবো বলতে? চুম্বকের ভিতরে থাকে স্যার। কোর, কোর কেমন? করব। কোর মনে আছে তো? কি এটা কি বলা হ্যাঁ হয়? স্যার, এটা চুম্বকের ভিতরে থাকে। কপার কোর। এই যে জালের নাই যে একটা স্তর জড়ানো, একে বলা হয় শিখা। এটাকে কি বলা হয়? শিখা। হ্যাঁ, স্যার মেটালিক শিল্ড। মেটালিক শিল্ড। মেটালিক শিল্ড মনে আছে? মেটালিক হ্যাঁ স্যার। শিল্ড। আর বাইরেটাকে বলা হয় জ্যাকেট। থ্যাংক জ্যাকেট। ইউ যারা পেরেছে। আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা আবার চলে আসি মৌলিক যে বিষয়টা, তোমরা একটু লিখে নাও। প্লাস্টিক জ্যাকেট, ডাইলেকট্রিক ইনসুলেটর, মেটালিক শিল্ড, ইন্টার কোর বা কপার কোর। সবাই একটু লিখে নাও। সবাই একটু ছবিটা আঁকো সহজ করে, কোনো কালারিং করার প্রয়োজন নাই। পারলে ছবিটা আঁকো, অথবা এই পয়েন্টগুলো 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার 4 নাম্বার করে লিখে নাও। আমি কি আশা করতে পারি তোমরা ইতিমধ্যে লেখা শুরু করেছো? হ্যাঁ স্যার। জি স্যার, অবশ্যই। প্লাস্টিক জ্যাকেট, ডাইইলেকট্রিক ইনসুলেটর, মেটালিক শিল্ড, কপার কোর। তোমাদের কি লেখা হয়েছে? না স্যার। প্লাস্টিক জ্যাকেট, ডাইইলেকট্রিক ইনসুলেটর, মেটালিক শিল্ড, সিন্টার কোর। আমি স্ক্রিন প্রিন্ট নিয়েছি, এটা তোমাদেরকে আমি আবার পাঠিয়ে দেব। আজকে কিন্তু না না শিখে আমরা যাব না। এর অ্যান্সার জন্য আমরা পরপরে, আমি ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে যে তোমাকে কেউ জিজ্ঞেস করে এই যে কেবলটা জানলে কেবলটার কয়টি স্তর রয়েছে, কেবল দিয়ে কি হয়, এর রেঞ্জ কত, এর দাম কত, এটা কোন কাজে ব্যবহার করা হয়, এর কত প্রকার, আমরা কি পারবো? জি স্যার। হ্যাঁ স্যার। আমি যেখানে বসে ক্লাস নিচ্ছি, আমার কথা কি তোমরা সবাই শুনতে পাচ্ছ? জি স্যার। জি হ্যাঁ স্যার। জি স্যার।
জি স্যার। লেখা হয়েছে 4টা টার্ম, যাদের লেখা হয়নি তারা পরবর্তীতে আবার লিখে নিও। অর্থাৎ আমরা জানতে পাচ্ছি কোয়াক্সিয়াল কেবল এমন স্যার একটি অঙ্কন তার, সহ লেখা হয়ে গেছে। যে কোয়াক্সিয়াল কেবল এমন একটি তার সাধারণত 1 কিলোমিটার পর্যন্ত রেঞ্জে ডেটা ট্রান্সফার করা যেতে পারে, তাই তো? কত কিলোমিটার পর্যন্ত যেতে পারে? আমি এখান থেকে ডাটা পাঠালে কত দূর যায়? 1 1 কিলোমিটার। কিলোমিটার পর্যন্ত। কিন্তু তোমার প্রশ্ন হতে পারে, স্যার ডিশ এন্টেনার কেবল তো অনেক 50 কিলোমিটার 100 কিলোমিটার দূর থেকে আসে, তাহলে 1 কিলোমিটার যায়, তার পরেগুলো কিভাবে যায়? তখন মাঝখানে আরেকটা যন্ত্র বসানো হয়, বলা হয় রিপিটার। তখন সেটাকে বলা হয় রিপিটার। সে সম্পর্কে আমরা আবার পরবর্তীতে আলোচনা করব, কেমন? এবার চলে আসি কোয়াক্সিয়াল কেবল স্ট্রাকচার, কেমন? জি স্যার। দেখো দুইটি পরিবাহীর নাম কি? কোয়াক্সিয়াল কেবলের দুইটি পরিবাহী পারবা বলতে? দুইটি পরিবাহীর নাম কি? কোয়াক্সিয়াল কেবলের দুইটি পরিবাহী আর দুইটি অপরিবাহী ছিল। আল মাহিন। পরিবাহী দুটি হচ্ছে কোর এবং মেটালিক শিল্ড, আর অপরিবাহী হচ্ছে প্লাস্টিক জ্যাকেট এবং ডাইইলেকট্রিক ইনসুলেটর। থ্যাংক ইউ, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। রুবাই আমিন, তুমি বলো তো দুইটি পরিবাহী আর দুইটি অপরিবাহীর নাম কি? রুবাই আমিন, সাদিয়া আফরিন, পারবা বলতে? আমার এই ক্লাসটা তোমার কাছে কি ভালোভাবে পৌঁছাচ্ছে? আমি কিন্তু শুধু মুখে বলছি না, আমি তোমাকে দেখা দেখা পড়াচ্ছি এবং বোঝাচ্ছি বিষয়টা, কেমন? তাহলে আমি আবার চলে আসি, একটা পেলাম কপার কোর, বাইরেটা পেয়েছিলাম প্লাস্টিকের জ্যাকেট, আর এই যে পেঁচানো এটা ছিল কি? মেটালিক, আর মাঝখানে যা ছিল ডাইইলেকট্রিক ইনসুলেটর, কেমন? আচ্ছা, হ্যাঁ স্যার। এখানে আবার দেখতে পাচ্ছি আমরা ছবিটা বিভিন্ন ভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটার কোনটার কি গুরুত্ব হতে পারে স্ট্যান্ডার্ড একটি কেবলের জন্য, কোয়াক্সিয়াল কেবলের জন্য কোনটার কোয়েন্স তারের কতটুকু গুরুত্ব হতে পারে আমরা আবার দেখছি এবং সুন্দর ইমেজে তোমাদের সামনে উপস্থাপন করেছি। এই কেবলটা কি তোমরা দেখেছো? সেখানে সাউন্ড হচ্ছে, একটু অফ করো। সৈয়দ গালিব, এই কেবলটা তোমরা দেখেছো? জি স্যার দেখেছি। কিসের কেবল বলো তো এটা? স্যার ডিশ লাইনের কেবল মনে হয়। ডিশ লাইনের কেবল, থ্যাংক ইউ। ডিশ লাইনের কেবল সাধারণত এই ধরনের কেবল ব্যবহার করা হয়। ফাইন। স্যার ডিশ লাইন। আচ্ছা, এই ডিশ লাইনের কেবল বা কোয়াক্সিয়াল কেবল এর যে সমস্ত অ্যাডভান্টেজ রয়েছে, সুবিধা রয়েছে, তা হচ্ছে টুইস্টেড পেয়ার কেবল অথবা ইন্টারনেটের জন্য যে কেবল ব্যবহার করা হয় তার চেয়ে অধিক দূরত্বে ইনফরমেশন, ডেটা এবং ইনফরমেশন পাঠানো যায়। অর্থাৎ ডিশ লাইনের কেবল খুলনা থেকে দেখা যাচ্ছে মুগা পর্যন্ত কেবলটা পৌঁছে গেছে, অনেক দূরত্বে তথ্য পাঠানো যায়। তারের দাম কম, লো কস্ট। এই কেবলের দাম তুলনামূলকভাবে অনেক কম এবং ডেটা পাঠানো তুলনামূলকভাবে অনেক বেশি। আর ডেটা পাঠাতে গেলে এক প্রান্ত থেকে অন্য পাঠাতে গেলে অন্য প্রান্তে যাওয়ার ক্ষেত্রে কিছু লস হয়ে যায়, সেই লসটা খুবই কম। 32 থেকে 128টি নোড সাপোর্ট করে। নোড মানে যে প্রান্তে যে প্রান্তে ডিভাইসগুলো যুক্ত থাকে। কোয়াক্সিয়াল কেবলের ডিসঅ্যাডভান্টেজ, প্রত্যেকটা জিনিস তৈরি হয় সুবিধার জন্য, তার কিছু
ডিসঅ্যাডভান্টেজ বা অসুবিধা থেকে থাকে তা হচ্ছে তারের দৈর্ঘ্য যত বেড়ে যায়, এক্ষেত্রে তারের দৈর্ঘ্য যত বেড়ে যায় তখন কি হয়ে যায়, ডেটা স্থানান্তরের হার তখন কমে যায়। কেমন? ডেটা স্থানান্তরের হার তখন কমে যায়। রিপিটার ছাড়া সর্বোচ্চ 1 কিলোমিটার পর্যন্ত ডেটা পাঠানো সম্ভব। আমরা এতক্ষণ কি দেখেছি বলতো? আমরা এতক্ষণ কি দেখেছি? আমরা কোয়াক্সিয়াল কেবলের কিছু অসুবিধা দেখলাম, ব্যবহার দেখেছি। এটা ইথারনেট নেটওয়ার্কে ব্যবহার করা হয়। প্রত্যেকটা পিসি ল্যাপটপের পাশে দেখবে এরকম একটা পয়েন্ট আছে ইথারনেট, এটা এখানে কানেক্টর দিয়ে প্রবেশ করানো থাকে, অথবা এরকম একটা পয়েন্ট থাকে, এখান থেকে লিংক দেওয়া থাকে। কোয়াক্সিয়াল কেবলের ব্যবহার ছিল এইভাবে, প্রত্যেকটা ডিভাইস, এক ডিভাইস থেকে অন্য ডিভাইস, তারপরে সার্ভার, তারপরে যে পুল আছে, বিদ্যুতের পুল অথবা টেলিফোন পুল, এই পুলের মাধ্যমে হয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে যায়। দূরবর্তী টেলিফোন লাইনে মেট্রোপলিটন এরিয়াতে এটি ব্যবহার করা হয়। একটা রুম থেকে অন্য রুম, একটা বাসা থেকে অন্য বাসায় বিভিন্ন ডিভাইসের সাথে যুক্ত থাকতে পারে। এবার চলে আসি, there are types of coaxial cable. আমি এর আগে তোমাদের সামনে আলোচনা করেছিলাম কোয়াক্সিয়াল কেবল কয় প্রকার, মনে আছে তোমাদের? যদি মনে নাও থেকে থাকে তোমাদের সামনে আবার উপস্থাপন করেছি। এর আগে আমি আলোচনা করেছিলাম কোয়াক্সিয়াল কেবল দুই ধরনের, মনে আছে? একটা হচ্ছে থিক নেট কোয়াক্সিয়াল কেবল, আরটা হচ্ছে থিন নেট কোয়াক্সিয়াল কেবল। খাতায় একটু লিখে নাও, থিক নেট এবং থিন নেট কোয়াক্সিয়াল কেবল। লিখেছো তোমরা? থিক নেট এবং থিন নেট বলেছিলাম। থিন নেট হচ্ছে একটু সরু, আর থিক নেট হচ্ছে একটু পুরু, এটা মোটা। সরুটা বেঁকানো যায়, ফ্লেক্সিবল, আর মোটাটা হচ্ছে নন ফ্লেক্সিবল। আমি কি বুঝাতে পেরেছি সবাইকে? সাধারণত যেটা চিকন হয় সেটা একটু ফ্লেক্সিবল হয়, একটু চিকন বাঁকানো যায়, আর যেটা মোটা সেটা সহজে বাঁকানো যায় না। আমরা যে লোহার তারগুলো ব্যবহার করি, সেই তারগুলো চিকনটা হলে বাঁকানো যায় খুব সহজে, আর মোটাটা সহজে বাঁকানো যায় না। আমার কথায় সবাই একমত? জি স্যার। হ্যাঁ স্যার। তাহলে একটা হচ্ছে চিকন, সেটা হচ্ছে কম রেঞ্জ, যার রেঞ্জ কম, যার দামে কম এবং ফ্লেক্সিবল। আর মোটাটা হচ্ছে দামে বেশি, অনেক দূরে ডেটা ট্রান্সফার করা যায়। আর একটা হচ্ছে নন ফ্লেক্সিবল, সহজে বাঁকানো যায় না। আমি কি সহজে তিনটে পার্থক্য তোমাদের সামনে উপস্থাপন করেছি? হ্যাঁ স্যার। ওকে, এবার থিকনেট এবং থিননেট তোমাদের সামনে একটু উপস্থাপন করলাম ইমেজটি।
আমরা এতক্ষণ ধরে যে আলোচনাগুলো করলাম সেটা জ্ঞান এবং অনুধাবনমূলক থেকে যে প্রশ্নটা আসতে পারে তোমরা একটু লিখে নাও। অথবা স্ক্রিন প্রিন্ট দিয়ে তুলে নাও, কেমন? মেমোরিতে সেভ করে রাখো। প্রয়োগমূলক যে ধরনের প্রশ্ন আসতে পারে সেটাও তোমাদের সামনে উপস্থাপন করেছি। কোয়াক্সিয়াল কেবলের অ্যাডভান্টেজ, ডিসঅ্যাডভান্টেজ এবং অ্যাপ্লাই বা ইউজ। এবার তোমাদেরকে কয়েকটি অবজেক্টিভ বা বহু নির্বাচনী প্রশ্ন করব, দেখি তোমরা পারো কিনা। কোয়াক্সিয়াল কেবলের কেন্দ্র দিয়ে নিচের কোনটি অতিক্রম করে? কোয়াক্সিয়াল কেবল কেন্দ্র দিয়ে সলিড কপার তার কোনটি অতিক্রম করে? ফাইবার অপটিক, সলিড ইনসুলেশন, কপার কপার তার কপার তার, প্যাচানো। সলিড কপার তার। থ্যাংক ইউ যারা এর অ্যানসার করেছো। দেখি আমার স্ক্রিনে কি কভার। গ স্যার গ হবে সলিড কপার তার। যারা এর সঠিক অ্যানসার করেছো তাদেরকে অনেক শুভেচ্ছা, ধন্যবাদ এবং অভিনন্দন। নিচের কোনটি কোয়াক্সিয়াল কেবল তারকে জড়ানো থাকে? প্লাস্টিকের আবরণ, লাইলনের সুতা, প্লাস্টিকের আবরণ হবে স্যার। ক্রোম স্যার ক ক ইনসুলেটর, প্লাস্টিক আবরণ স্যার। প্লাস্টিকের ক্রোম ইনসুলেশন, তাই তো? তারকে প্লাস্টিকের ক্রোম দিয়ে দুটো তার, একটা হচ্ছে মেটালিক শিল্ড আর একটা হচ্ছে কোরকে, কোরের মাঝখানে যেটা থাকে সেটা হচ্ছে প্লাস্টিকের ক্রোম ইনসুলেশন। স্যার ক হবে স্যার। আবরণ। প্লাস্টিকের আবরণ শুধু একটা থাকে বাইরে, আর কোর এবং মেটালিক শিল্ডের মাঝখানে থাকে প্লাস্টিকের ক্রোম ইনসুলেশন। কেমন? জি স্যার। কোয়াক্সিয়াল কেবল কত ধরনের? 3, 4, 6, 2 কোনটি হবে? দুই প্রকার স্যার। দুই প্রকার। দুই প্রকার। দুই প্রকার। কোনটি কোয়াক্সিয়াল কেবলের সুবিধা? কোনটি কোয়াক্সিয়াল কেবলের সুবিধা? টুইস্টেড লস কম। গতি কম, ট্রান্সমিশন লস কম হয়। গ গ ডেটা ট্রান্সফার রেট কম, 3 নাম্বার। সিগন্যাল ট্রান্সফার কম হয়। তাহলে কি হবে? সবাই একযোগে কোনটা হবে? 3 নাম্বার স্যার, 3 নাম্বার। 3 নাম্বার ট্রান্সমিশন লস কম। স্যার ট্রান্সমিশন লস কম। স্ক্রিনে বলে গ। সবাইকে ধন্যবাদ, সবাইকে অভিনন্দন। আমরা টুইস্টেড আগামী ক্লাসে তোমাদের সামনে উপস্থাপন করব। তোমাদের পরিবারের সকলেই ভালো থাকো, তোমরা ভালো থাকো, আল্লাহ তোমাদের সবাইকে সুস্থ রাখো। এই মহামারীতে বাসায় আছো, সাহসী হও, আল্লাহ তোমাদের অনেক সাহস, ধৈর্য এবং সুস্থ রাখো, এবং আল্লাহ শ্রেষ্ঠ প্রিয় বান্দা এবং বান্দি বানিয়ে নিক। আমার জন্য দোয়া করো। কোনো প্রশ্ন আছে? আমি কি প্রশ্নটি আবার রিপিট করব? আজকের কোনটা বলো, ওটা কি আরেকবার রিপিট করব? জি স্যার। তোমাদের কোনো প্রশ্ন আছে এখান থেকে? প্রশ্ন থেকে আমাকে আমার সাথে মোবাইলে কথা বলতে অথবা মেসেঞ্জারে দিয়ে দিও, কেমন? জি স্যার। কেবলের গঠন, তোমরা কেউ বিদায় নিও না, সবাই সাথে থেকো। এখন আমাদের সাথে যুক্ত আছে 52। কোয়াক্সিয়াল কেবলের সুবিধা মনে আছে তো? সুবিধা জি স্যার। আচ্ছা, একটু বলো তো কোয়াক্সিয়াল কেবলের অসুবিধা কি? রুদ্র বিশ্বাস, কোয়াক্সিয়াল কেবলের অসুবিধা বাবা?
পারবা বলতে? মনে আছে? নাই তাই না?